আমার বাড়ি ডালিম গাছে, ডালিম ফুলের হাসি, কাজলা দেখি কাজল জলে, হাঁসগুলি যায় ভাসে। আমার বাড়ি যাইও ভ্রমর, এই বরাবর পথ, মৌরি ফুলের গন্ধ শুকে, থামিও তব রথ। অনেকদিন আগে পড়েছিলাম কবি জসীমউদ্দিনের লেখা আমার বাড়ি। কবিতার 2-4 লাইন আজ হঠাৎ মনে পড়ে গেল। যাই হোক, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার মতো আপনাদের অনেকেই এই ডালিম ফুলটা পছন্দ করেন, এর ইউনিক ডিজাইন ও রঙের জন্য। আপনারা ঠিকই ধরেছেন, আমি আজ বলছি ডালিম ফুলের কথা। মাস 6 আগে আমি নার্সারিতে গিয়ে এই ডালিম গাছটা কিনে এনেছিলাম। তখন এটার হাইট প্রায় 8 থেকে 10 ইঞ্চি ছিল, আর একটাই মাত্র সরু ডাল ছিল। আজ দেখুন আমার যত্ন ও পরিচর্যার ফলে গাছটি কত সুন্দর ও স্বাস্থ্যবান হয়ে উঠেছে। যখন আমি নার্সারি থেকে এই গাছটা এনেছিলাম, তখন রিপোর্ট করার জন্য কাপড়ে মাটি, হাড়ের গুঁড়ো আর অল্প কিছু নিমখোল দিয়ে গাছটা বসিয়েছিলাম। ফুলটি দেখুন, ফুলটা কত সুন্দর। গাছটি আমাকে তার ভালোবাসা রিটার্ন করেছে ফুল ও ফলের মাধ্যমে। আর এই ফলটা দেখুন, বাদুড়ের দাঁত বা পাখির নখ লেগে মনে হয় এটা নষ্ট হয়ে গেছে। গাছটিতে প্রচুর ফুল ফুটেছিল বলে এর গোড়ায় কোনো রকম আমি ডিস্টার্ব করিনি, আর সেই কারণে দেখুন গাছটির গোড়ায় কতটা আগাছা ভরে গেছে। আর টবের মধ্যে এরা গাছের খাবারে ভাগ বসাচ্ছিল, তাই আমি এদের তুলে দিচ্ছি। এর সাথে গাছের গোড়াটাকে আমি ভালো করে পরিষ্কার করে নেব। আর কত ফুল পড়ে আছে দেখুন, এটা দেখে আপনাদের অনুমান হতেই পারে যে গাছটিতে কত ফুল ফুটেছিল। এরপরে আমার তৈরি অর্গানিক ফার্টিলাইজার আমি গাছের গোড়ায় দিয়ে মাটিকে চার্জ করব, যাতে গাছটি আরও স্বাস্থ্যবান ও রোগ প্রতিরোধী হয়ে উঠবে এবং 20 থেকে 30 দিনের মধ্যে আবার নতুন করে গাছ ভরে ফুল দেবে। এই ডালটি দেখুন, কাণ্ডটি থেকে বের হয়ে সোজা উপরে উঠে গেছে। এই ডালটি কিন্তু রাখলে চলবে না, এটা ওয়াটার শাটার। এটি গাছ থেকে অন্যান্য ডালের তুলনায় বেশি পরিমাণে পুষ্টিরস শোষণ করে নেবে, তাতে গোটা গাছের সম্পূর্ণ বৃদ্ধি বিকাশকে ব্যাহত করবে। তাই এটি আমরা আজকে কেটে নেব। যাই হোক, এই ডালিম গাছটি তার ফুলের রূপে ফলের গুণে আমাকে মুগ্ধ করে রেখেছে। আজকে আমার এই ছোট্ট আনন্দের মুহূর্তটা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করছি। আশা করি আপনারা সঙ্গে থাকবেন। এত সময় ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, মনের মতো ছাদ বাগানকে সাজিয়ে তুলুন।